আজকে আমাদের আলোচনার বিষয় বা বাস্তবে জ্ঞান অর্জনের বিষয় হলো যে রেফ্রিজারেটরের যে বিভিন্ন কম্পোনেন্টস থাকে, ইলেকট্রিক্যাল ডিভাইসগুলি থাকে, পার্টস, এগুলি কোন জায়গায় অবস্থান থাকে এদের বা কোথায় লাগাতে হয় এই সম্পর্কে আমরা জানবো। হ্যাঁ, রেফ্রিজারেটর এটা যে নন ফ্রস্টায় রেফ্রিজারেটর, এই ফ্রিজের মধ্যে কতগুলি পার্টস থাকে: থার্মোস্টেট সুইচ, টাইমার মোটর, ওভারলোড প্রোটেক্টর, রিলে, কম্প্রেসর, ডোর সুইচ, যেটা সিঙ্গেল শুধু ফ্যান বা লাইট নিয়ন্ত্রণ হয়, যে এসপিএসটি সুইচ। আবার একটা সুইচ দিয়ে দুইটা জিনিস নিয়ন্ত্রণ করা যায়, এগুলি হয় অনেক সময় যে এটা আছে, যদি দুইটা নিয়ন্ত্রণ হতো তাহলে এসপি ডিটি। এরকম নন ফ্রস্টার রেফ্রিজারেটরের মধ্যে এসপিএসটি ব্যবহার করা হয়, এসপিডিটিও ব্যবহার করা হয়, আবার ডিটিএসটিও ব্যবহার করা হয়। ডোর সুইচ, ক্যাবিনেট ল্যাম্প, কুলিং ফ্যান মোটর, থার্মাল ফিউজ, হিটার, এই যন্ত্রাংশগুলো বা এই পার্টসগুলো ফ্রিজের মধ্যে থাকে। কোনটা কোন জায়গায় থাকে এটা জানা দরকার আছে না? এই যে 1 2 3 4 লেখা আছে না, এই কুলার, ফ্রিজার, দেখতেছ লেখা আছে। এখানে দুইটা থার্মোস্ট্যাট আছে। এই দুইটা থার্মোস্ট্যাটের মধ্যে একটা ড্যাম্পার লাইন নিয়ন্ত্রণ করার জন্য তোমার শাকসবজি রাখা হয়, এইটার তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য একটা ড্যাম্পার থার্মোস্ট্যাট লাগানো হয়। বুঝতেছেন আপনারা? ড্যাম্পার থার্মোস্ট্যাট যেটা নর্মাল যে চেম্বারটা, যেটার মধ্যে শাক সবজি, ঔষধ, ডিম, এই জাতীয় যে বস্তুগুলো রাখি, ওই চেম্বারটাকে নিয়ন্ত্রণ করার জন্য একটা থার্মোস্ট্যাট আছে, এটা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ হয়। আর একটা আছে রেফ্রিজারেটর, সম্পূর্ণ রেফ্রিজারেটর ইলেকট্রিক্যাল যে যন্ত্রাংশ বা সম্পূর্ণ যে রেফ্রিজারেটর কন্ট্রোলিং সিস্টেমটা, ওইটাকে নিয়ন্ত্রণ করা হয়। অন্য অন্য ফ্রিজগুলোর মধ্যে এই থার্মোস্ট্যাট দুইটা থাকে, একটা থাকে নর্মালের মধ্যে আর একটা থাকে ডিপের মধ্যে। ডিপের মধ্যে যেটা থাকে এটা কখনো কখনো দেয় যে এটা দিয়ে নর্মালকে কন্ট্রোল করার জন্য, আবার কোনো রেফ্রিজারেটর আছে যেটার মধ্যে নর্মালের মধ্যে থাকে সিস্টেমটা কন্ট্রোল করা হয়। বুঝতে পারছেন? ওই ফ্রিজের মধ্যে দুইটা থার্মোস্ট্যাট দিয়ে দিয়েছে নর্মালের মধ্যে, আর এটার একটা টাইমার মোটর আছে, টাইমার মোটর। এই টাইমার মোটরটা এই নর্মালের মধ্যে আছে। কুলিং ফ্যান মোটর, এর নাম কি? কুলিং ফ্যান মোটর। কুলিং ফ্যান মোটর থাকে ঠিক এই জায়গায় চেম্বারের, এই যে কুলিং চেম্বারটা না, এই কুলিং চেম্বারের মাঝামাঝি উপরের দিকে থাকে, প্রায় 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ উঁচুতে থাকে। এবং এটা কিন্তু এই চেম্বারের নিচে থেকে উপরের দিকে বাতাস টানে এবং উপর থেকে ডেলিভারি করে বাতাস। আর এই ফ্যান বাতাসটা টানে হচ্ছে নর্মালি এই জায়গায় দেখেন একটা ভেন্টিলেটর আছে, ভালো করে দেখেন, এটা ডেম্পার লাইন, এদিকে ডেম্পার লাইন, অথবা এদিক দিয়ে আছে, তাই নিয়ে যায়। আর ডেলিভারি করে কোন জায়গা দিয়ে? এই দিক দিয়ে বাতাসটা এই ফ্রিজের ভিতরে আসে। আবার এখানে আরও একটা লাইন আছে, এই যে এটা হচ্ছে একটা ড্যাম্পার লাইন। ফ্যানের বাতাসটা এদিক থেকে এসে এই যে এটার ভিতর দিয়া নর্মালে এসে পৌঁছায়। এই নর্মালে যাওয়ার জন্য আবার এই জায়গায় একটা রাস্তা আছে, এই জায়গায় দেখছো? এই যে এইটা দিয়ে আইসা এই দিক দিয়ে পৌঁছায়। এই লাইনটাকে ডিপ থেকে যে ঠান্ডা বাতাস বা ঠান্ডা নর্মালে পৌঁছায় যে পথটা দিয়ে, এই পথটার নাম হলো ড্যাম্পার লাইন। আর যেটার মাধ্যমে পৌঁছায় এর নাম কি? কুলিং ফ্যান মোটর। এই জায়গায় থাকে। আর এই যে এটা হলো কুলিং ইভাপোরেটর, এটার মধ্যে কি হয়? ঠান্ডা হয়, বরফ হয়। আর এই যে চিকন একটা দেখা যাচ্ছে না রডের মতো, দুই পাশে দুইটা তার আছে, দেখা যায়? এই যে বৈদ্যুতিক ওয়্যার আছে, এটা হলো হিটার। এটা কিন্তু গ্লাস হিটার না, পাইপ হিটার। বুঝতে পারছেন? এই হিটারের কাজ হলো এই বরফটাকে গলানো। কোনো রেফ্রিজারেটরের মধ্যে কুলিং চেম্বারের নিচে প্রায় 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি পরিমাণ নিচে থাকে। আর কোনো রেফ্রিজারেটর আছে যেগুলা ইভাপোরেটরের কাছাকাছি এরকম কয়েলিং করা থাকে, পেঁচানো থাকে। অর্থাৎ হিটারটা থাকবে ইভাপোরেটরের খুব কাছাকাছি, খুব কাছাকাছি থাকবে, হয় নিচে দেওয়া থাকবে একটা, অথবা পেঁচানো থাকবে। আমরা এরকম পেঁচানো রেফ্রিজারেটর দেখাবো। তাহলে হিটার থাকবে কোন জায়গায় দেখা গেছে তো? আরেকটা জিনিস থাকে কুলিং ওভারলোড প্রোটেক্টর। এই যে এটা হলো এই রেফ্রিজারেটরের কুলিং ওভারলোড প্রোটেক্টর, দেখা যাইতেছে? এটা থাকে হলো ঠিক এরকম একটা জায়গায়, পাইপের মধ্যে এরকম একটা অবস্থায় থাকে। আসেন, যারা দেখতেছেন এদিকে আসেন। কুলিং ওভারলোডটা থাকবে কোন জায়গায়? এই যে চেম্বারটা দেখা যাইতেছে না, চেম্বার,
এই চেম্বারের ঠিক উপরিভাগে যেখানে হিটারে বেশি পরিমাণে তাপমাত্রা যখন উৎপাদন করবে, তাপ উৎপাদন করবে, সম্পূর্ণ বরফ গলে যাওয়ার পরে যেন তাপটা ওই জায়গায় পৌঁছায়। আর কুলিং ওভারলোড প্রোটেক্টর যদি এই জায়গায় দিয়ে দিই মাঝামাঝি, তাহলে কি হবে, এখান থেকে বড় প্রজেক্টটা করলে যখন এখানে তাপ লাগবে, তাপ লাগার সাথে সাথে কি হবে, কুলিং ওভারলোড অফ হয়ে যাবে। সাধারণ যে তাপমাত্রা, স্বাভাবিক তাপমাত্রায় কুলিং ওভারলোড কি থাকে, অফ অবস্থায় থাকে। আর যখন -5 ডিগ্রি, 7 ডিগ্রি, 10 ডিগ্রি পরিমাণ তাপমাত্রা যখন আসে, যেই অবস্থায় বরফ জমে, এতটুকু টেম্পারেচার আসার পরে কুলিং ওভারলোডটা অন হয়। এটা একটা সুইচিং সিস্টেম। আমরা যেরকম হাত দ্বারা ফ্যান, মোটর বা এই যে লাইট অন করি অফ করি না, এটাও একটা সুইচ। থার্মোস্ট্যাট সুইচ স্বাভাবিক তাপমাত্রায়, সাধারণ যে তাপমাত্রা, এই তাপমাত্রায় থাকে অন অবস্থায়। আর যখন বরফ হয় -7, 5, 10 যেই পরিমাণ টেম্পারেচার আমরা ভেরিয়েবল করে এটাকে সেট করি, ওই পরিমাণ টেম্পারেচার আসার পরে থার্মোস্ট্যাট সুইচ কি হয়, অফ হয়, থার্মোস্ট্যাট সুইচ। আর কুলিং ওভারলোড প্রোটেক্টর ঠিক তার বিপরীত, ঠান্ডা পাইলে, বরফ হইলে এটা চালু হয়। কুলিং ওভারলোড ঠান্ডার ভিত্তিতে বা এই -5 ডিগ্রি, 7 ডিগ্রি, 10 ডিগ্রি এই পরিমাণ টেম্পারেচার আসার পরে অন হয়ে হিটারের দিকে লাইট প্রবাহিত হয়। বুঝতে পারছেন? তো এইটাকে, এই কুলিং ওভারলোডটা এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে সম্পূর্ণ বরফ গলে যাওয়ার পরে এর জন্য লাইট তাপটা পৌঁছায়। আর আগেই যদি তাপ পৌঁছায় যায় তাহলে এটা তাড়াতাড়ি অফ হয়ে যাবে। তাড়াতাড়ি অফ হলে কি হবে, উপরে যে বরফগুলি আছে এগুলি গলবে না। না গললে ফ্রিজ অনবরত চলতে থাকবে, পরের বার বরফে ব্লক হয়ে যাবে। এই যে গ্যাপ জায়গাগুলো আছে না, নেটগুলো, এইগুলি ব্লক হয়ে তখন ফ্রিজের যে এই যে ক্যাবিনেট, যেখানে আপনার বরফ, খাদ্য সামগ্রী আমরা রাখি, ওইখানে ঠান্ডা পৌঁছাবে না। ফ্যান, বাতাস এখান থেকে টানতে পারবে না। বুঝতে পারছেন? এই জন্য এই কুলিং ওভারলোড লাগাইতে হয় চেম্বারের উপরের দিকে, উপরের অংশে। আপনি এই কোনায় লাগাইতে পারেন, এই কোনায় লাগাইতে পারেন, কিন্তু উপরের দিকে হবে এটা। আর এটার মধ্যে নাই, অ্যাকুমুলেটর নাই এই জায়গায়। বেশিরভাগ রেফ্রিজারেটরে নন ফ্রস্টে অ্যাকুমুলেটর থাকে। অ্যাকুমুলেটর পিছনে লাগানোর নিয়ম। তো যাক, এটা তো দেখলাম আমরা, ঠিক না? এখানে যে সুইচটা আছে, এই সুইচটা হচ্ছে এই ফ্যানটাকে কন্ট্রোল করার জন্য। এটা এসপিএসটি সুইচ, এবং এটা এনও টাইপের সুইচ। এনও যেটা নর্মালি ওপেন, অর্থাৎ দরজা লাগানোর পরে ফ্যান যদি চলে, দরজা লাগানোর পরে যে সুইচটা অন হয়, এই সুইচটাকে বলা হয় নর্মালি ওপেন, নর্মালি ওপেন টাইপ সুইচ। এটা এসপিএসটি, সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো। এই যে চাপ দেওয়ার যে জায়গাটা, যেটা দিয়ে আমরা চাপ দেই, এটা যদি একটা থাকে এটাকে বলা হয় ওয়ান পোল, চাপ দেওয়ার জায়গাটা পোল। আর যেটা দিয়ে বিদ্যুৎ ঢুকে এবং বিদ্যুৎ আরেকটা টার্মিনাল দিয়ে বের হয়, যে টার্মিনাল, ওইটুকু জায়গাকে বলা হয় থ্রো, সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো। আচ্ছা, আর এখানে একটা সুইচ আছে, এইটা চাপ দেওয়ার পরে বাতি অফ হয়, দরজা লাগানোর পরে বাতি অফ হয়। আর দরজা যখন আমরা খুলি তখন এই সুইচটা অন হয়, অন হলে বাতি জ্বলে। এটা হচ্ছে এনসি টাইপ, অর্থাৎ নর্মালি ক্লোজড। বুঝতে পারছেন? এটা নর্মালি ভাবে যখন আমরা দরজাটা লাগাই, এটা বাতিটা বন্ধ হয়ে যায়, সুইচটা ক্লোজড হয়ে যায়। বুঝতে পারছেন? তো এইটাও এসপিএসটি টাইপের সুইচ, তবে এটা এনসি। বুঝছেন? এই সুইচ দেখেন, এইটা লাগাইছে এটার সাথে, কিন্তু দরজার এই পাশটা কি এখানে ধাক্কা দেয়। আবার এটা লাগাইছে এই জায়গায়। আবার এখানে দুইটা সুইচ না লাগায় যদি একটা সুইচ লাগানো হতো, যেটা এসপিডিটি, ওটা দিয়ে কাজ চলতো। আবার এখানে যদি ডিপিএসটি লাগাইতো তাও চলতো। ডিপিডিটি টাইপের সুইচ যদি দিত, যে ডাবল পোল ডাবল থ্রো, তাও চলতো। তাহলে এই ফ্রিজটা আমরা জানলাম যে এই জায়গাগুলোর মধ্যে এই জিনিসগুলো থাকে, ঠিক না? আর এটা টাইমার থাকে এই জায়গায়, কম্প্রেসর থেকে পিছনে নিচে। বুঝতে পারছেন? এখন আমরা আরেকটা ফ্রিজ দেখি। এটা কিন্তু ডিপ আছে এবং নরমাল দুইটাই। আর এই ফ্রিজটা শুধুমাত্র নরমাল ঠান্ডা হবে। আমাদের এই যে ঔষধ সামগ্রী, ঠান্ডা পানি, আপনার এই যে কোক, 7 আপ, এই জাতীয় পানীয় দ্রব্য বা কম তাপমাত্রার যে বস্তুগুলি আছে এখানে রাখলে শুধু ভালো থাকবে, বরফ হবে না। বুঝতে পারছেন? এইখানেও কিন্তু আপনার এই থার্মোস্ট্যাট সুইচ আছে, ফ্যান আছে। এটা কি আর কনডেন্সিং ফ্যান, এটা এই জায়গায় থাকে এভাবে। আর এই কনডেন্সারের যে অপশনটা, এটা থাকবে কোথায়? নিচে। এই কনডেন্সার এবং ফ্যানটা চলে যাবে নিচে। লাগাও। আর এটা এই কম্প্রেসর থাকবে এই জায়গায়। জি স্যার। এটা হচ্ছে কুলিং ফ্যান মোটর, মানে ইভাপোরেটরের মধ্যে যে বরফটা হয়, ইভাপোরেটরের বরফটাকে ইভাপোরেটরে বরফ জমতে না দিয়ে সেই ঠান্ডাটা
ক্যাবিনেটের মধ্যে ছড়ায় দেওয়া বা পৌঁছে দেওয়া এই কুলিং ফ্যান মোটরের কাজ, বুঝতে পারছেন? আর এই ভিতরে আছে একটা কুলিং চেম্বার, থার্মোস্ট্যাট সুইচ থাকার কথা, এটা পরে আমরা লাগাই দিই। আর একটা ফ্রিজ দেখি, আর পিছনে যাও, একটু পিছনে যাও আপনি, এই যে একটু দেখতে মনে হয় না কেমন একটু আনকমন, এইগুলো কিন্তু ফিন্স, বুঝতে পারছেন? এগুলো কিন্তু ফিন্স। তবে এই ফ্রিজটার ক্ষেত্রে যদি আপনার কোনো পার্টস কোনো ফল্ট করে, কুলিং বাল্ব যদি সঠিকভাবে কাজ না করে, হিটার যদি সঠিকভাবে কাজ না করে, মানে কম সময় তাপ দিয়ে যদি তাড়াতাড়ি কম্প্রেসর থেকে লাইন প্রবাহিত করে, তাহলে কিন্তু খুব দ্রুত গতিতে বরফ হয়ে যাবে। আপনার দেখা গেল যে আপনি টেম্পারেচার এই নর্মালে কম দিয়ে আর ডিপে বাড়াইয়া দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই ফিন্সের ক্ষেত্রে, কারণ অত্যন্ত ঘন এটা, বুঝতে পারছেন? আর এই যে ফ্যানটা দেখেন, এটার উদ্দেশ্য কিন্তু একই, ওইটা যেরকম ইভাপোরেটর উপরে দিয়ে দিচ্ছিল না, এটা কিন্তু ইভাপোরেটর উপরে দিয়ে দিচ্ছে, কিন্তু এটা অনেকটাই এইভাবেই থাকবে। এটার মধ্যে যে কুলিং বাল্ব প্রোটেক্টর, এই যে উপরের দিকে এই জায়গায় এক জায়গায় দেওয়া যাবে, বুঝতে পারছেন? উপরের দিকে দেওয়া আছে কিন্তু এটা। এটার ভিতরে আছে আপনার একটা থার্মাল ফিউজ, এই ক্যাপসুলের মধ্যে দেখা যায় না প্যাকিং করা, এর ভিতরে আছে থার্মাল ফিউজ। থার্মাল ফিউজটা কাছাকাছি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যদি কোনো কারণে হিটারে বেশি পরিমাণে হিট হয়ে যায়, যেই টেম্পারেচারের পরিমাণ 70 ডিগ্রি বা তার ঊর্ধ্বে, অনেক বেশি গরম, 70-এর উপরে হয়ে গেছে, সেই ক্ষেত্রে এটা নিজে অকার্যকর হয়ে হিটার এবং ইউনিটটাকে রক্ষা করে। আমাদের এই হিটার যদি পুড়ে গিয়ে শর্ট সার্কিট হয়ে যদি ফ্রিজের মধ্যে লাগে, আর ফ্রিজের মধ্যে শর্ট সার্কিট যদি হয়, তাহলে কি হবে? এই প্লাস্টিকের মধ্যে আগুন ধরবে, ব্যাপক একটা ক্ষয়ক্ষতি সাধন হবে, বুঝতে পারছেন? আগুন রোধ করার জন্য এই থার্মাল ফ্রিজটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বুঝতে পারছেন? তাহলে এই থার্মাল ফ্রিজটা দিতে হয় হিটার থেকে প্রায় 4 থেকে 5 ইঞ্চি দূরত্বে বজায় রেখে, মানে 5 ইঞ্চি উপরের দিকে, নিচের দিকে দিলে হবে না কিন্তু, কারণ তাপ তো ঊর্ধ্বমুখী উপরের দিকে যায়, বুঝতে পারছেন? তো এই যে হিটার থেকে ধরেন আপনি 6 ইঞ্চি পরিমাণ উপরে দিলেন, 5 ইঞ্চি পরিমাণ উপরে দিলেন, যেন তাপটা এই জায়গায় লাগে, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে হিটার আছে, এই যে এটা হিটার, দেখা গেছে এই রোডের মতো দেখা যেতেছে না, এটাই কিন্তু পুরোটা হিটার, ভালো করে দেখেন, এটা একটা হিটার। তাহলে কুলিং ফ্যান যে এই জায়গায় দিতে হয়, দেখছেন এটা? এটার এই যে ক্যাবিনেট ভাল্ব কিন্তু ডিপের মধ্যে কখনোই দেয় না, নর্মালে দেয়। এই যে ক্যাবিনেট হোল্ডার দেওয়া আছে, এখানে একটা ভাল্ব থাকবে, আবার এই জায়গার মধ্যে আপনার সেন্সর দেওয়া আছে, এটা এসপিএসটি, এটা এসপিএসটি, এটা এসপিডিটি না, এসপিডিটি না। যদি একটা সুইচ থাকতো, এটা তো একটা সুইচ আছে, আর এই সুইচটা না থাকলে তাহলে শুধু একটা সুইচ দিয়ে কাজ করতো, তার মানে এটা এসপিএসটি এবং এটা এসপিএসটি, এটা হচ্ছে এনসি টাইপের আর এটা এনও টাইপের। এই যে ফাঁকা জায়গা না, যেটা দিয়ে বাতাস ডিপের থেকে নর্মালে পৌঁছায়, এটার বলা হয় ড্যাম্পার লাইন। এই যে ড্যাম্পার লাইনের জন্য এই জায়গায় যে ফাঁকা জায়গা আছে, আর এটা টাইমারও ওই ভিতরে দেওয়া, এবারে দিতে এই যে ফ্রিজটা, এইটাও কিন্তু আমাদের নন ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর। আগের যে দুইটা দিয়েছি, একটা হলো বেভারেজ টাইপের ডিসপ্লে টাইপ রেফ্রিজারেটর, আর দুইটা দেখলাম নন ফ্রস্ট টাইপ, যেটার মধ্যে ডিপও আছে নর্মালও আছে, এটার মধ্যে ডিপ, উপরে ডিপ আর নিচে নর্মাল। তাহলে এইখানে দেখেন দিয়ে দিচ্ছি কিছু টাইপের সুইচ, ডিপিএসটি। ডিপিএসটি মানে কি? ডাবল পোল সিঙ্গেল সুইচ। এখানে এই দুইটা সুইচ চাপ দিলে একসাথে আপনার একটা সংযোগ কাজ করে। একটা হলো আপনার বাতির জন্য, আর একটা আছে গ্লাস হিটার, বুঝতে পারছেন? তার মানে আমরা এই পর্যন্ত যে হিটারগুলো দেখলাম সবগুলাই কিন্তু চেম্বারের নিচে দেখলাম, ঠিক না? আর এই যে থার্মোস্ট্যাট সুইচটা দেখাইতেছে, এই যে থার্মোস্ট্যাট সুইচের অবস্থান, এই জায়গায় থাকবে থার্মোস্ট্যাট সুইচ,
এটা যখন এভাবে লাগাই দিব থার্মোস্ট্যাটের নব থাকবে এটার উপরে, এখান থেকে আমরা ম্যানুয়াল এটারে সেট করতে পারবো যে কত ডিগ্রি টেম্পারেচার আমাদের প্রয়োজন। আর এইটি টাইমার, বুঝতে পারছেন? তাহলে থার্মোস্ট্যাট কোন জায়গায় থাকে দেখছেন এটা, আর এই যে ফ্যান, আর এই ফ্যান থেকে বাতাসটা যখন আসে এদিক দিয়ে টাইনে যখন বাতাসটা ছাড়ে কিছু বাতাস এদিক দিয়ে আইসার চেম্বারের ভিতরে ঢুকে, আর কিছু এই জায়গায় বাড়ি খায়া এই ড্যাম্পার লাইন দিয়ে ভিতরে যায় ঢুকে, বাইরে কোন দিকে ড্যাম্পার লাইন দিয়া নর্মাল দিয়ে বের হয়, বুঝতে পারছেন? তার মানে এই কভারটারও কাজ আছে। এই দিক দিয়ে টাইমারটা দেখেন, এইটা হলো আপনার কুলিং ফ্যান, আর ভিতরে আছে মোটর, কুলিং ফ্যান মোটর। দেখেন এটা কিন্তু প্রায় যে অনেকটা উপরে দিয়ে দিছে, কিন্তু এটা ক্যাচিংটা আপনার খুব কাছাকাছি আছে, বাতাসটা টাইনে নেওয়ার মতো সক্ষমতা আছে। ডিজাইনটা এরকমভাবে করে দেওয়া হয়েছে যাতে করে বাতাসে গ্রহণ করতে পারে। আর বাতাসটা নেওয়ার জন্য এই যে এই জায়গায় দেখেন রিটার্ন গ্রিল দেওয়া আছে, বুঝতে পারছেন? এইগুলাকে বলা হয় রিটার্ন গ্রিল। নর্মাল থেকে বাতাস যেটা দিয়ে টাইনে নেয় ডিপে এটাকে বলা হয় রিটার্ন গ্রিল, আর যেটা দিয়ে বাতাস সাপ্লাই করে ভিতরে এটাই হলো সাপ্লাই ইয়ার। হ্যাঁ, সাপ্লাই ইয়ার, যেটা দিয়ে বাতাসটা সাপ্লাই করে, যেটা দিয়ে বাতাসটা পৌঁছায় দেয় চেম্বারের ভিতরে, এটাকে বলা হয় সাপ্লাই ইয়ার। আর যেটা দিয়ে বাতাস ভিতরে টাইনে নেয় এটাকে বলা হয় রিটার্ন গ্রিল। আর এটাতে কুলিং এর ব্যাপারটা আমরা চিনি, এটা কি থার্মাল ফিউজ। এই থার্মাল ফিউজটা দিতে হবে 4 ইঞ্চি উপরে দিয়ে দিব আমরা, এক সাইডে দিয়ে দিতে পারি, মাঝখানে তো বেশি হিট থাকে, এক সাইডে দিয়া ক্লাম করে দিতে হবে, তবে এই জায়গায় না। এটা দিয়ে সঠিক নিয়ম হইল কি আপনার এই জায়গায় দেওয়া, যেখানে দেখা গেছে এই থার্মাল ফিল্টার থাকবে এই জায়গায়, আর হিটার থাকবে চেম্বারের নিচে, আর কুলিং বাল্বটা দেখেন কোন জায়গায় আছে, ওই যে দেখেন একুমুলেটরের কাছে আছে, বুঝতে পারছেন স্যার? একুমুলেটর এই জায়গায় থাকবে কুলিং বাল্ব প্রোটেক্টর। আর ডোর সুইচ তো থাকবে যে কোনো রেফ্রিজারেটর থাকে দরজার এই যে এই পাশে, আর এটা দিছে 2 দরজার মাঝামাঝিতে, এই জায়গায় থাকবে ডোর সুইচ। এই ক্যাবিনেট বাল্ব হলো যে এখানে ক্যাবিনেট ল্যাম্প, আর এটা হলো রেফ্রিজারেটর কন্ট্রোলিং থার্মোস্ট্যাট, বুঝতে পারছেন স্যার? আর এটা টাইমার হলো পিছনে কম্প্রেসরের কাছে। দেখি দেখাবো, আমাদের মেনটেনেন্স চলতেছে তো, দেখাবো। এবার এটা দেখেন, এতক্ষণ তো আমরা দেখলাম হিটার থাকে চেম্বারের নিচে। এবার এই রেফ্রিজারেটরের ক্ষেত্রে দেখেন এই যে 1/4 যে পাইপটা দেখতেছেন ভিতরে, এটা মোটাটা, এটা হলো আপনার চেম্বারের মেকানিক্যাল অংশের লাইন, এই যেটা মোটা পাইপটা, এটার ভিতর দিয়ে গ্যাস চলাচল করে। হ্যাঁ, আর এখানে যে চিকন পাইপ দেখা যাচ্ছে 360 টাইপের, এটা কিন্তু হিটার, এটা কিন্তু গ্যাসের কোনো সংযোগ না, গ্যাসের লাইন না। এই চিকন লাইনটা সম্পূর্ণটা হিটার। এই যে এখানে লাইন আছে, তার আছে, দেখা যায় এই যে, হ্যাঁ, এটার ভিতর দিয়ে লাইন ঢুকছে। শুধু এটা এই পাশে আছে তা না, এটা কিন্তু পিছন সাইডে এই হিটারটা আছে, এবং এই হিটারের ওয়াট অনেক কম, অন্য হিটারের সাথে মিল করা। অন্যগুলো যদি থাকে 110 ওয়াট, এটা হবে ধরেন 110 বা 130 ওয়াট হবে, এর বেশি কিন্তু হবে না। এটা এই সামনে যে যতটুকু প্যাচ আছে পিছন দিয়ে যতটুকু প্যাচ আছে, অর্থাৎ যখন বরফ গলানোর প্রয়োজন হবে টাইমার থেকে কুলিং ওভারলোড হয়ে যখন হিটারের মধ্যে লাইন আসবে, ঠিক সমান তাপমাত্রা সব দিক দিয়ে পৌঁছায়া যাবে, খুব সহজে বরফটা গলে যাবে। ওই প্রযুক্তিগুলোর থেকে এই প্রযুক্তিটা অনেক ভালো, এটা সব জায়গায় সমানভাবে তাপমাত্রা পৌঁছায়। আর যেটা নিচে থেকে আপনার তাপমাত্রা পৌঁছায়, ওইগুলির মধ্যে সমস্যাগুলো কি জানেন? এক জায়গায় তাপ বেশি পড়ে, আর আরেক জায়গায় এই জায়গায় বরফ গলিলে একবার গরম হয়ে গেছে চেম্বার, আর উপরে এখনও তাপ পৌঁছায় নাই, উপরে বরফ রয়ে গেছে। আর এই প্রযুক্তির ক্ষেত্রে কী হবে, যে সব জায়গায় সমানভাবে বরফ গলবে, সমানভাবে তাপের এক্সচেঞ্জিং হবে, বুঝতে পারছেন? এতে করে যে পাইপের উপরে অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে পাইপ দুর্বল হয়ে যাওয়া বা লিক হয়ে যাওয়ার যে একটা সংখ্যা এটা কম। তার মানে এই ফ্রিজগুলা বেশি দিন টেকসই হবে, এই চেম্বারগুলো লিক হবে না এত সহজে, আর ওইগুলা অল্প দিনে লিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন? আচ্ছা, এইটার যে কুলিং ওভারলোড প্রোটেক্টর, এই কুলিং ওভারলোড প্রোটেক্টর থাকবে হলো আপনার এই একুমুলেটর এই জায়গায়, এই কাছাকাছি উপরের দিকে, এই জায়গার দিকে থাকবে, যাতে করে সম্পূর্ণ বরফ গলে যাওয়ার পরে যেন এটা অফ হয়,
বুঝতে পারছেন কোন জায়গায় দিছি দেখছেন? এটা এই জায়গায় দিতে পারেন অথবা ডান পাশে দিতে পারেন। আর হিটারের সাথে লাগাই দেওয়া যাবে না, হিটার থেকে কিছুটা দূরে দেওয়া লাগবে। আর এই হিটারগুলো ওই হিটারের মধ্যে এত বেশি গরম হবে না, বুঝতে পারছেন? এগুলো হাতে ধরলে বোঝা যাবে যে হালকা হালকা গরম হইতেছে, অর্থাৎ সব জায়গায় এই পরিমাণ তাপমাত্রা থাকবে। আর ওইটাই এক জায়গায় হাত দিলে মনে হবে যে হাত পড়ে যেতেছে রানিং অবস্থায়, বুঝতে পারছেন? এক জায়গায় বেশি গরম হয়ে যায়, এক জায়গাতে তাপ উৎপাদন হয়, আর এটা সব জায়গায় মিলায় সমানভাবে তাপমাত্রা পৌঁছায়। তাহলে কুলিং যন্ত্র দিতে হবে হয় বাম পাশে অথবা ডান পাশে এবং উপরের দিকে। এবং এটাও খেয়াল রাখতে হবে যাতে করে হিটারের সাথে লাইগা না যায়, বুঝতে পারছেন? এটারও কিন্তু ড্যাম্পার লাইন আছে, এই যে ড্যাম্পার লাইনে এটা দিয়ে বাতাস, ঠান্ডা বাতাস নর্মালের মধ্যে পৌঁছায়। এটা দিয়ে ফ্যান এদিক দিয়ে বাতাস টাইনে নেয়, বুঝতে পারছেন? আর এই যে ড্যাম্পার থার্মোস্টেট বলছি না তখন, ড্যাম্পার থার্মোস্টেট এটাকে বলা হয় না ড্যাম্পার থার্মোস্টেট। এটা ম্যানুয়ালি কাজ করে, যখন ঠান্ডা হয়ে যায় তখন এটা লোকে যেরকম উঠে যায়, দেখছেন? উঠে এটা সব সময় এভাবে উঠানো থাকে। আর যখন পর্যাপ্ত ঠান্ডা হয়ে যায়, মানে যতটুকু টেম্পারেচারে আমরা এটা সেট করি, এতটুকু টেম্পারেচার আসার পরে আস্তে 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 করে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে তখন নর্মালটা আর ঠান্ডা বেশি হয় না, বুঝতে পারছেন? তো ঠান্ডাটা এদিক দিয়ে এসে পৌঁছায়, দেখছেন তো? আর এটা হলো ড্রেন লাইন, এটা এনে উপরে একটা বক্সিট থাকে, এখানে থাকে আপনার। আর এটা হলো আপনার ডোর সুইচ, এখানে ডোর সুইচ থাকে একটা, আবার এখানে একটা ডোর সুইচ আছে, দুইটা ডোর সুইচ আলাদা আলাদাভাবে নিয়ন্ত্রণ হয় ফ্যান এবং কম্প্রেসর। আর এটার টাইমার হচ্ছে নর্মালে দেওয়া, এই যে টাইমার মোটর এই জায়গায়। আবার এখানে একটা চেম্বার আছে, চাইল্ড ফুড চেম্বার, মানে ছোট বাচ্চাদের জন্য বা এই যে ওষুধ সামগ্রী যদি কিছু রাখতে হয়, এখানে আলাদা একটা চেম্বার আছে, এখানে রাখা যায়। এটার জন্য এখানে আরেকটা থার্মোস্ট্যাট আছে, হ্যাঁ এটা তাপমাত্রা আলাদা, মানে 3 ভাবে এটা নিয়ন্ত্রণ করা যায়। মানে এদিকে দেখেন রেফ্রিজারেটর, এখানে রাখলে কিন্তু বরফ হবে না, শুধু খাদ্যগুলা ভালো থাকবে। ডিজিটাল টেম্পারেচার শো করে এবং কন্ট্রোলিং সিস্টেমগুলো ডিজিটাল। আপনি যে পরিমাণ টেম্পারেচার এই জায়গায় সেট করবেন, ওই পরিমাণ টেম্পারেচার আসার পরে অফ হয়ে যাবে, এটা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ হবে। এই সুইচটা হচ্ছে এই যে লাইট, এই লাইটটার জন্য। এটার কিন্তু এসপিএসটি বা এসপিজিটি সুইচ নাই, বাতি অন অফ হয়, বুঝতে পারছেন? আপনি অফ করে রাখতে পারবেন। আর এখানে থার্মোস্ট্যাটটা, এই থার্মোস্ট্যাট আপনি যে পরিমাণ টেম্পারেচারে দিবেন, ওই পরিমাণ টেম্পারেচার আসার পরে স্বয়ংক্রিয়ভাবে এটা অফ হবে, আবার অন হবে। এখানে আছে একটা কুলিং ফ্যান মোটর। আমরা শিখছি কি যে নন ফ্রস্টের মধ্যে ফ্যান মোটর থাকে, কিন্তু না, এই আপনার এই বেভারেজ, কুলার, ডিসপ্লে টাইপ রেফ্রিজারেটর, এই জাতীয় অনেক রেফ্রিজারেটরের মধ্যে আপনার ফ্যান মোটর থাকে। তো এইটা হলো কি আপনার ফ্যান মোটর। আবার এইটা দেখতেছেন এই যে জিনিসটা, এইটা কিন্তু আপনার কুলিং চেম্বার, এই যে এই পুরোটা এই পর্যন্ত এটার মধ্যে কিন্তু ঠান্ডা হয়, বুঝতে পারছেন? আর এই ঠান্ডাটাকে সরাইয়া দেওয়ার জন্য এই ফ্যানটা ব্যবহার করা হয়। আর এইটার যে কন্ট্রোলিং সিস্টেম বা কন্ট্রোলার, এইটার কন্ট্রোলার হলো একটা সার্কিট। এই সার্কিটটা এই বক্সের ভিতরে আছে, ভিতরে, বুঝতে পারছেন? এটা নর্মাল টাইপ একটা রেফ্রিজারেটর, এর মধ্যে শুধুমাত্র ঠান্ডা হবে, বরফ হবে না, এটা একই। আর এটা ফ্রিজার, ধরো এটা হলো ফ্রিজার। এইখানে আপনার এই যে সুইচ আছে একটা, আবার এখানে একটা সুইচ আছে, এটা আপনি ম্যানুয়ালি আপনার কি করা যাবে, এই লাইট অফ করা যাবে। লাইট আছে যে এই লাইটটা ম্যানুয়ালি অফ করে দেওয়া যাবে, বুঝতে পারছেন? আচ্ছা, আবার এখানে সার্কিটটা আছে এটার ভিতরে, এই বক্সের ভিতরে। শব্দ হইতেছে না? শব্দ হয়, শব্দ হয়, দেখছেন? এটার ভিতরে জেনে জেনে শব্দ হইতেছে ফাঁকা। এটার মধ্যে একটা সার্কিট আছে, ওই সার্কিটের মাধ্যমে কম্প্রেসর, কন্ডেন্সিং ফ্যান এগুলা ওইখান থেকে নিয়ন্ত্রণ হয়। এবার যে এটার যে টেম্পারেচার আছে, টেম্পারেচার, ওই টেম্পারেচারটা ওইখান থেকে নিয়ন্ত্রণ হয়। আর এটার থার্মোস্ট্যাট, ওই যে এসির মধ্যে যেরকম থাকে না, এটা এক ধরনের থার্মোস্ট্যাট। এখানে যে পরিমাণ টেম্পারেচার আপনার এখানে সেট করবেন, এইখান থেকে তথ্য পৌঁছাবে সার্কিটে। সার্কিট ওই তথ্য পায়া ফ্রিজটাকে অন অফ করবে বা টেম্পারেচারটা কন্ট্রোল করবে, বুঝতে পারছেন? এটার যে কন্ট্রোলিং সিস্টেমটা, এটা সম্পূর্ণটাই উপরে এখান থেকে নিয়ন্ত্রণ হয়, এখান থেকে নিয়ন্ত্রণ হয়। আর সেট আপ করতে হয়েছে এই জায়গায়, এখানে আপনি যে পরিমাণে সেট করবেন টেম্পারেচার, ওই পরিমাণে কাজ করবে। তো এইগুলাই হলো কি আমাদের এই রেফ্রিজারেটরের বিভিন্ন মডেল অনুযায়ী এক একটা ফ্রিজের এক এক জায়গায় যন্ত্রাংশগুলি থাকে, ইলেকট্রিক্যাল ডিভাইসগুলি থাকে। তো আমরা আরও যখন অন্য অন্য ফ্রিজগুলো, অন্য অন্য মডেলের রেফ্রিজারেটরগুলো হাত দিব, আরও বিস্তারিত জানতে পারবো, বুঝতে পারছেন? তো আজকে শুধু আমরা একটা প্রাথমিক ধারণা নিয়ে নিলাম।
টি ব্রেক থেকে এসে পরে আমরা বাকি কাজগুলো হাতে নেব। এই যে ক্যাচিংগুলো যদি আমরা খুলতে চাই, ক্যাচিং কভার খাঁচা, এই খাঁচা খোলার সময় সব জায়গায় কিন্তু স্ক্রু থাকবে না। এসির মধ্যে থাকে স্ক্রু থাকে, আবার লক থাকে, প্লাস্টিকের লক। এখন যেখানে স্ক্রু আছে সেখান দিয়ে স্ক্রু খুললে আমরা সহজে খুলতে পারবো। যেখানে স্ক্রু নাই সেখানে লক আছে, আবার কোনো জায়গায় আছে স্ক্রু প্লাস লক। স্ক্রু খোলার পরে লক খুলতে হয়, আর লক খোলার কিছু কলা কৌশল আছে না, এই কলা কৌশলগুলো আমাদের জানতে হবে। এখানে দেখেন এই যে এখানে কিন্তু কোনো স্ক্রু নাই, আর কোনো রেফ্রিজারেটরের মধ্যে স্ক্রু আছে। তো এখানে আমরা যদি সারাদিন ধরে গোতাগুতি করি, খোঁচাখুচি করি, কিন্তু এটাকে খুলবে না। এই খোলার সিস্টেমটা হচ্ছে এই মাঝখানে এরকম দেখবেন যে সাপোর্টার আছে, বুঝছেন, আলাদা অতিরিক্ত বিট আছে। এখানে যদি আমরা চাপ দিই তাহলে যে মাঝখানে ফুলতেছে দেখছেন, টান দিলে মাঝখানে ফুলে যায় না? এই মাঝখানে টান দিলে কি হবে, এই যে ফুলতেছে দেখেন, ফুলছে, ফুলে গেলে এই যে একটা লক খুলে গেছে, কিন্তু এই যে আরেকটা লক খুলে গেছে, এই খুলে গেছে। এই যে লকগুলি আছে, এই লকগুলা সোজাসুজি যদি টান দেন খুলবে না, কিন্তু যখনই আপনি এখানে এই করবেন, এই যে টান দিবেন, টান দিলে এভাবে একটু ভাঁজ হয়ে যায়। ভাঁজ হয়ে গেলে হয় কি, এটা স্লিপ করে চলে আসে, বুঝতে পারছেন? এইভাবে খুলতে হবে এগুলো। আর যদি সারাদিন সাইডে ধরে টানাটানি করেন ভাঙ্গা যাবে, কিন্তু খুলবে না। আর স্ক্রুগুলো খুললে একই সিস্টেমে খুলতে হবে। আমরা কোনো ফ্রিজের যদি কাজ করি, প্রথমে আমাদের এই ডায়াগ্রামটা ফলো করতে হবে। এই ডায়াগ্রামের মধ্যে লেখা আছে যে এর ভোল্টেজ কত, রেটেড ভোল্টেজ, হার্টজ, এর অ্যাম্পিয়ার, ওয়াট, হ্যাঁ, তারপরে গ্যাসের নাম্বার কত, এখানে আছে 290 আর 290 রেফ্রিজারেন্ট, আবার 135 গ্রাম রেফ্রিজারেন্ট লাগবে এখানে ওয়েট, হ্যাঁ, এই যাবতীয় তো এটার ওয়েট কত হচ্ছে, ওয়েট হচ্ছে 108 কেজি। এই তথ্যগুলো এখানে দেওয়া আছে। আবার এখানে এই যে ডিসপ্লে প্যানেল, থার্মোস্ট্যাট, তারপরে হলো এসপিএসটি সুইচ, এই যে ডোর সুইচ, আবার আলাদা আছে সুইচ, হ্যাঁ, কম্প্রেসর, আবার রিলে, ওভারলোড, কম্প্রেসর, যাবতীয় তথ্য এই জায়গায় আছে। লাইট দেওয়া আছে। এই ডায়াগ্রামটা দেখে যদি আমরা কাজ করি সহজে করতে পারবো। তাহলে এখানে আরেকটা জিনিস জানার দরকার, এই যে এনে প্যানেলটা দেখা যাচ্ছে, সার্কিট বোঝা যায়। এই সার্কিটটা হইল এই রেফ্রিজারেটরটা সম্পূর্ণটা কি করে কন্ট্রোল করে। আচ্ছা, এখানে এসি বিদ্যুৎ আছে, ডিসি বিদ্যুৎ আছে। এখানে যে বক্সের ভিতরে আছে একটা ট্রান্সফরমার, হ্যাঁ, এটা একটা কন্ট্রোল বক্স বা কন্ট্রোল সার্কিট, পিসিবি, প্রিন্টেড সার্কিট বোর্ড। তো এইখান থেকে এসি হয়ে, ট্রান্সফরমার থেকে এসি হয়ে এখানে ডিসি আসে। ডিসি দ্বারা এর যে পার্টসপত্রগুলো লাইন পায়, আর সাপ্লাই হয় কোনো জায়গার মধ্যে এসি, কোনো জায়গার মধ্যে ডিসি। আর এইটা হলো এসি টু ডিসি, মানে স্টেপ ডাউন ট্রান্সফরমার এটা। আর এটা স্টেপ ডাউন ট্রান্সফরমার অথবা স্টেপ ডাউন তোমার অ্যাডাপ্টার বা কনভার্টারও বলা হয়। এটা এসি থেকে ডিসি হয়ে ভালভের মধ্যে যে লাইটগুলি আছে, এলইডিগুলোর মধ্যে লাইট যায় এটা দিয়ে। আর এইখানে যে ট্রান্সফরমারটা আছে ডিসি স্টেপ ডাউন ট্রান্সফরমার, এটা দিয়ে এই সার্কিটের মধ্যে লাইন আসে। এরপরে এর ডিসি ভোল্টেজের সাহায্যে রিলেগুলো অন হয়, অফ হয়। এর মাধ্যমে কি হয়, এই রেফ্রিজারেটরের অন্যান্য যে ফাংশনগুলো, যেমন কম্প্রেসর স্টার্ট হয়, স্টপ হয়, বুঝতে পারছো? আর কার নির্দেশনায় চলে, এই যে ডিসপ্লে আছে না, ডিসপ্লে প্যানেল, যেখানে যে আমরা ম্যানুয়ালি এটাকে সেট আপ করি 18 টেম্পারেচার, 16 টেম্পারেচার, এই তথ্য অনুযায়ী মনে করো যে এই কাজ করে। আর এটাকে পরিচালনা করার জন্য আরেকটা জিনিস প্রয়োজন হয়, থার্মোস্ট্যাট। ভিতরে একটা থার্মোস্ট্যাট আছে। যখন রেফ্রিজারেটর থার্মোস্ট্যাট ঠান্ডা হয়ে যায়, তখন কি হয়, তথ্য অনুযায়ী এই ফ্রিজটাকে অফ করে দেয়। আবার যখন ঠান্ডা কমে যায় তখন এটা আবার এটাকে চালু করে দেয়, বুঝতে পারছো? এটাই হচ্ছে এর কন্ট্রোলিং সিস্টেম। বা ফ্রোজেন ফুড রেফ্রিজারেটর, এটা কিন্তু ফ্রোজেন ফুড রেফ্রিজারেটর অথবা ফ্রিজার, যেখানে শুধু বরফ হবে। আর এটাকে যদি আমরা বলি যে ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর, এটা ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর বললেও কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে ডিসপ্লে টাইপ ফ্রিজার, ডিসপ্লে টাইপ ফ্রিজার, যেটা বাহির থেকে দেখা যাবে। আবার এটা ফ্রিজার, যেখানে তোমার বরফ জমবে, মাছ মাংস রাখলে, কোনো পানীয় দ্রব্য রাখলে শক্ত হয়ে যাবে, বুঝছো? তাহলে এটা কি ফ্রিজার, ডিসপ্লে টাইপ ফ্রিজার। ভালো করে দেখো, এই যে দেখা যাচ্ছে না এই যে সেন্সরের মতো একটা, এটা হলো এটা থার্মোস্ট্যাট, রিমোট বাল্ব। আর যে স্যার এই যে প্রপার্টিগুলো যে নাম সিজি5, এই যে এটা দেখছো, এইটা হইলো গিয়া তোমার এই যে বেভারেজ বলি না, এটা হইলো গিয়া তোমার বেভারেজ গুলো। এখানে কি হয়, তোমার ওই যে পানীয় দ্রব্য রাখলে নরমাল ঠান্ডা হবে, বরফ হবে, জমাট বাঁধবে না আর কি। এটার মধ্যে সবজি রাখা যাবে, পানি রাখা যাবে, কোল্ড ড্রিঙ্কস রাখা যাবে। থার্মোস্ট্যাট এবার সামনের দিকে ফেরাও,
ওই যে সামনে একটা চিত্র দেখছেন ওই জায়গায়, এটা থাকে একটা রেগুলেটর, এর মাধ্যমে আপনি এই থার্মোস্ট্যাট সুইচটাকে এই ভেরিয়েবল করতে পারবেন, মানে এটাকে টেম্পারেচার বাড়াইতে কমাইতে পারবেন। আবার ওই দিকে ঘুরাও, ওই যে এলইডি বাতিগুলো দেখছেন এইগুলো আলোকিত হবে। আর এই পাশে একটা সুইচ দেখছেন না ছোট্ট, দেখা যায়, ঘুরাও মাথাটা ঘুরাও, হ্যাঁ এই যে অন অফ, এটা হলো হিটারের সুইচ। এটা দিয়ে ইচ্ছা করলে আপনি হিটারকে অফ করে রাখতে পারবেন, যে না আমার ফ্রিজের মধ্যে বেশি পরিমাণ ঠান্ডা প্রয়োজন, বরফ এত বেশি বলতে পারবেন না, সেই ক্ষেত্রে অফ করে রাখলে হিটারটা আর আপনার কাজ করবে না। এটা সরাবেন থেকে, এর সুইচটা কোথায়? এটা হচ্ছে ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর, এটা উপরে নর্মাল আর ডিপে বরফ হবে। ধরো এটার ওই জায়গার মধ্যে হিটার আছে একটা ভিতরে, এই সুইচটা এই জায়গায় ধরো, এই সুইচটা হলো তোমার এসপিডিটি সুইচ, এসপিডিটি ডোর সুইচ। এটার মধ্যে এনও আছে এবং এনসি আছে, দুটোই আছে, সিঙ্গেল পোল ডাবল থ্রু। এটা করে এটা চাপ দাও, এটা এইভাবে লাগে বুঝছেন? হ্যাঁ, এটা দুই জায়গায় স্ক্রু আছে, ওই যে সরাও সরাও, ওই জায়গায় একটা ছিদ্র আছে দেখো, ওই যে কোনায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে এই যে এটা ক্যাপিলারির মতো আছে না একটা রিমোট ভালভটা, হ্যাঁ এইটা ওই ভিতর দিয়ে ঢুকাই দিতে হয়, একবার এই চেম্বার পর্যন্ত চলে আসে। কতটুকু পরিমাণ নিজের গতি প্রায় ধরেন 11 ইঞ্চি 10 ইঞ্চি পরিমাণ যায় ভিতরে ঢুকে, একবারে জায়গা মতো চলে আসে এখানে। আর এখানে যে আলাদা করে যে চেম্বার বানানো হয়েছে বুঝতে পারছেন, ভিতরটা লিক হয়ে যাওয়ার কারণে এখন আর হিটার কাজ করবে না। হিটারে যে ফাংশনটা ছিল ওই ফাংশনটা নষ্ট হয়ে গেছে, আর নর্মাল অংশটা লিক হয়ে যাওয়ার কারণে আমরা এটাকে নর্মাল এটা ফ্রোজেন ফুড চেম্বার তামা দিয়ে তৈরি করে দিয়েছি, বুঝতে পারছেন? এখান থেকে চেম্বার, কুলিং চেম্বার, এটা ফ্রোজেন ফুড চেম্বার। এবার দেখেন এদিকে নিচে, এদিক থেকে পাইপ নিচে নামছে, নামার পরে ডিপের সঙ্গে যুক্ত হয়েছে একটা, বুঝতে পারছেন? আর আরেকটা চলে গেছে আপনার সাকশন লাইনের সাথে, আর ডিপের মধ্যে একটা চলে আসছে এদিকে দেখেন, এই যে ডিপের এইটা হইল আপনার ক্যাপিলারি, এই যে এক্সপানশন এদিক দিয়ে এসে প্রবেশ করছে, আর এদিক দিয়ে এসে চেম্বারের সাথে যুক্ত হয়েছে ফ্রোজেন ফুড চেম্বার, আর এটা সরাসরি গেছে আপনার সাকশন লাইনে, বুঝতে পারছেন? তো এই একটা মডেল হ্যালো স্যার, দেখা যাইতেছে স্যার। এই থার্মোস্ট্যাট সুইচটা এই জায়গায় নাট দ্বারা আটকাতে হয়, আটকানোর পরে এখানে যে ভেরিয়েবলের সিস্টেম আছে, এখানে আমি যে পরিমাণ টেম্পারেচার, হ্যাঁ যে পরিমাণ টেম্পারেচার দিব ওই পরিমাণ টেম্পারেচার অনুযায়ী ফ্রিজটাকে এই থার্মোস্ট্যাট সুইচ কন্ট্রোল করে থাকে, বুঝতে পারছেন? আর স্ট্যান্ডার্ড 3-4 খাদ্যের উপরে, লোডের উপরে। আর এটা হলো হিটারের জন্য একটা সুইচ, আপনি চাইলে হিটারটাকে ম্যানুয়ালি অফ করে দিতে পারবেন। এটারও হিটার নষ্ট ইনপুট চেম্বার তৈরি করে দিচ্ছি, বুঝতে পারছেন? তো এখানে কিন্তু হিটার আর কাজ করবে না। আর ওই যে ভাল্ব দেখাও, ভাল্বটা দেখাও, এই ভাল্বের কাজ হচ্ছে এই ক্যাবিনেটটাকে শুধু আলোকিত করা, রাতের বেলা যদি কেউ খুলে এটা যেন আলোকিত, মানে আলো দেখায়, মালামাল দেখা যাবে। আর ওই যে দেখেন ওই থার্মোস্ট্যাটের যে ক্যাপিলারিটি ওই জায়গায় সেট আপ করেছে, বুঝতে পারছেন? ওই যে হাত দাও, হ্যাঁ এটার ভিতরে একটা প্যাচ দিয়ে প্রায় ধরেন 6 ইঞ্চি পরিমাণ ক্যাপিলারি ভিতরে দিয়ে আটকে দেওয়া হয়েছে, আর এখানেই এই থার্মোস্ট্যাটটা এর তথ্য অনুযায়ী কাজ করবে। আর যদি অসুবিধা হয়, যেহেতু আলাদা চেম্বার আমরা তৈরি করছি, সেই ক্ষেত্রে এটার উপরে প্লেন সিট দিব না, এই প্লেন সিটের উপরে আমরা সুন্দর করে গ্রুপিং করে এই ক্যাপিলারিটা এই জায়গায় লাগাই দিব, রিমোট ভালভটা যেন এই জায়গায় কাজ করে, বুঝতে পারছেন? আর হোল্ডারটা তো ওই জায়গায় ফিক্সড আছে, ওইখানে লাগানো চলানো দরকার নাই। আর এই ডোর সুইচের উপরে দেখেন, এই ফ্রিজ লাগানোর পরে এটা হচ্ছে এসপিএসটি ডোর সুইচ, সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রু। হ্যাঁ, এইটার মাধ্যমে শুধু লাইট অফ হবে, আর কোনো কিছুর কাজ নাই এটার মধ্যে তার ফ্যান নাই। এটা ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর, উপরে হচ্ছে আপনার নর্মাল ঠান্ডা হবে, আর এই জায়গায় হচ্ছে ফ্রিজার, বুঝতে পারছেন? এইখানে হচ্ছে বরফ হবে, এটা ফ্রস্টিং হবে, কোনো খাদ্যদ্রব্য রাখলে শক্ত হয়ে যাবে, জমাট হতে যাবে। হ্যাঁ, তো এই ডোর সুইচ কোনো রেফ্রিজারেটরের মধ্যে আমরা দেখলাম যে এই জায়গায় আছে, কোনোটার মধ্যে এই জায়গায় আছে, কোনোটার মধ্যে এই জায়গায় আছে, আবার এটার মধ্যে উপরে আছে। তার মানে যেখানেই দেওয়া হয় যেন সুইচটা যেন অন অফ হয়, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এটা হচ্ছে কুলিং চেম্বার বা নর্মাল কুলিং চেম্বার বা কুলিং ইভাপোরেটর। হ্যাঁ,